পৃথিবীর প্রাকৃতিক সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম হল আমাজন বন, যা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। আমাজন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল এবং দ্বিতীয় দীর্ঘতম নদী। এই বনের সৃষ্টি হয়েছিল প্রায় 5 কোটি বছর আগে ইউসিন যুগে। সে সময় আমাজন উপত্যকায় উষ্ণ ও আর্দ্র জলবায়ুর ফলে এখানে রেইন ফরেস্ট তৈরি হয়। দক্ষিণ আমেরিকার বেশ অনেকটা অংশ জুড়ে রয়েছে জঙ্গল। আমাদের সুন্দরবন যেমন ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত, তেমনি আমাজন 9টি দেশের মধ্যে অবস্থিত। এর মধ্যে আমাজনের 60% শুধুমাত্র ব্রাজিলেই অবস্থিত, 13% পেরুতে, 10% কলম্বিয়ায় এবং বাকিগুলো বলিভিয়া, ইকুয়েডর, ভেনেজুয়েলা, গায়ানা, জুরিনায় অবস্থিত। এখানে রয়েছে 40,000 জাতের মাছ, 1300 জাতের পাখি, 427 জাতের স্তন্যপায়ী প্রাণী, 428 জাতের উভচর, 378 জাতের সরীসৃপ এবং 25 লক্ষ জাতের পোকামাকড়। এর মধ্যে রয়েছে মাংসাশী মাছ এবং অন্যান্য প্রাণী, যা মানুষ থেকে শুরু করে যে কোনো প্রাণীকে ভক্ষণ করে। তার মধ্যে রয়েছে চিতাবাঘ, বিদ্যুৎ ইল, মাংসখেকো পিরানহা মাছ, বিষাক্ত ফ্রগ ইত্যাদি। এই বনের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে আমাজন নদী, যা আমাজন জঙ্গলের প্রাণশক্তি। এই নদীকে বলা হয় আমাজন বনের জীবন শক্তি। আমাজন বনের আয়তন 70 লক্ষ বর্গ কিলোমিটার। আমাজন বাংলাদেশের তুলনায় প্রায় 38 গুণ বড়। সমগ্র পৃথিবীতে যত রেইনফরেস্ট আছে তার মধ্যে অর্ধেকই হলো এখানে। আমাজনের 40,000 প্রজাতির প্রায় 3,900 কোটি বৃক্ষ রয়েছে। আমাজনের অ্যানাকোন্ডা নিয়েও নানা রকমের মিথ রয়েছে। মানুষ গিলে ফেলা সাপের কথা উঠলেই দৈত্যাকার অ্যানাকোন্ডার কথা মনে পড়ে, কিন্তু বাস্তবে মানুষের কাছ থেকে দূরে থাকতেই পছন্দ করে এই দৈত্যাকার সাপ। পৃথিবীর সবচেয়ে বড় আকারের এই সাপ আমাজনের আতঙ্ক। আমাজনের গ্রিন অ্যানাকোন্ডার ওজন প্রায় 150 থেকে 227 কেজি, লম্বায় 27 থেকে 30 ফুট পর্যন্ত হয়ে থাকে। শীতল রক্তবিশিষ্ট এই প্রাণীটি রাতে শিকারে বের হয়। অ্যানাকোন্ডার তেমন বিষ নেই। এছাড়া আমাজনে রয়েছে ব্ল্যাক কেইমেন কুমির। পৃথিবীর সবচেয়ে বড় কুমির এটি। দৈর্ঘ্যে 9 থেকে 16 ফুট পর্যন্ত লম্বা ব্ল্যাক কেইমেনের ওজন হতে পারে প্রায় 400 কেজি। আমাজন নদীর সবচেয়ে বড় আকর্ষণ হলো গোলাপি ডলফিন। গোলাপি রঙের ডলফিন মিঠা পানির সবচেয়ে বড় সাইজের ডলফিন। প্রায় 8.5 থেকে 9.5 ফুট লম্বা এই গোলাপি ডলফিন। এদের মস্তিষ্কের আয়তন মানুষের মস্তিষ্কের চেয়ে শতকরা 40 ভাগ বেশি বলে গবেষকদের কাছে গোলাপি ডলফিনের আলাদা গুরুত্ব রয়েছে। আমাজনের অন্যতম প্রাণী হলো পিরানহা। আকারে ছোটখাটো হলেও মাংসাশী পিরানহা খুবই হিংস্র। এক ঝাঁক পিরানহা যখন একসঙ্গে নদীতে সাঁতরে চলে, তখন তাদের ধারালো দাঁত যে কোনো সাইজের প্রাণীকে মুহূর্তে নিশ্চিহ্ন করে ফেলতে পারে। পিরানহা মাছের চোয়াল এবং দাঁত এতটাই শক্ত যে আমাজনের আদিবাসীরা এদের দাঁত দিয়ে হাতিয়ার তৈরি করে। মাত্র 18 ইঞ্চি লম্বা পিরানহার প্রায় 60 রকমের প্রজাতি শুধু আমাজন নদীতেই দেখা যায়। পৃথিবীর মোট অক্সিজেনের 20%ই উৎপাদিত হয় আমাজন বনে, যার কারণে আমাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়।